আপনি কি কোল্ড এন্ড কাফে ভুগছেন বা আপনার অ্যালার্জির সমস্যা হয়, হেডেক বা মাইগ্রেন ইজ ভেরি কমন ফর ইউ, তাহলে আপনার কিন্তু ইমিউনিটি সিস্টেমটা কিন্তু ডাউন হচ্ছে। সো ইমিউনিটি বুস্ট করতে তুলসী কিন্তু খুব ভালো কাজ করে। Hi, I'm Dr. Gaurav Maji, consultant osteopath. I'm strongly recommending an Ayurvedic and a herbal product. It's a Petrasis Povitra Tulsi Gold. It's a herbal product. এটা কিন্তু আপনার হার্টকেও ভালো রাখে, ইমিউনিটি বুস্ট করতে হেল্প করে, কোল্ড এন্ড কাফকে দূরে রাখে এবং অ্যালার্জিকেও আপনার কম রাখতে সাহায্য করে। স্টে ফিট, স্টে হেলদি। থ্যাংক ইউ।